يا محمد انفع راسك سلطة اوتا اشفاة تشفا يا رسول الله سر مبارك اوتان متى مبارك اوتان سر تولون متى تولون سر اوتان متى اوتان سلطة اوتا جام اپنك دیا ہوئے اشفاة تشفا يا رسول الله اس کیا اپنی شفاعت کرون اپنی شفاعت کے مقبول کرا ہوئے আমরা এখান থেকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলে মদিনা ওয়ালা রোজা মুবারকে বসে শুনে উত্তর দেই কারণ কোরআন বলছে আমার নবীর গোলামরা জিন্দা সেখানে আমার নবী জিন্দা হবে না কথা বলেন হবে না যেখানে রাসূলুল্লাহ বলছে ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আমবিয়া যেখানে আমার নবীর ডাক দিয়ে বলছেন এই দুনিয়ার জমিনের মানুষ শোনো আল্লাহ মাটিকে হারাম করে দিয়েছে যে নবীগণের জিসম মুবারক যখন কবরের মধ্যে রাখা হবে তখন মাটি তাদের জিসম মুবারক ভক্ষণ করতে পারবে না আরে নবী তো দূরের কথা যাদের ব্যাপারে কোরআন হাদিস অসংখ্য বর্ণনা এসেছে এটা বাদই দিলাম আরে শুধু কোরআন বলে নবী নয় ওয়ালা تقولوا لمن يقتل في سبيل الله اموات بل احياء ولكن لا تشكرون বলে নবী নয় নবীর গোলামের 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 গোলামরা যদি ময়দানে যায় জীবন যদি নবীর জন্য কুরবান করে ইসলামের জন্য যারা জীবন দিয়েছে নবীর জন্য যারা জীবন কুরবান করেছে আরে কবরে তারাও জিন্দা ইন্তেকালের হাজার বছর পরে শত বছর পরে তাদের লাশ আবারো অক্ষত অবস্থায় ميزيك بلاس چولے گلے مدینہ مکہ چھڑے ہے رسول تمہکے بھولی ابھی کے منو کرے اللہم سلیم مولانا محمد وعلى آله سيدنا ركينا كي ديني پروچرير کاجے نيجي كي دي چو بلي ٹھیکی نا بولن نا ركينا كي ديني প্রচারের কাজে নিজেকে দিয়ে চবিলিয়ে তাই ফেরি কাফিরেরা চিনিল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে আরে পাথরের আঘাতে খতবি কত হয়ে সারা শরীর থেকে রক্ত জোড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে আল্লাহুম্মা সাল্লি مولانا محمد وعلى آل سيدنا محبت درو در سلامی پڑھ گوڑی صلاة یا رسول اللہ سلام یا محبت رواج بڑی صلاة یا رسول اللہ سلام یا اعوذ باللہ من الشیطان الرجیم ببرکتی وبی فضلی وبی برکتی بسم اللہ الرحمن الرحیم ان اللہ اشترى من المؤمنین انفسهم واموالهم بان لهم الجنہ وأيضا قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون وأيضا قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد بسم الله الرحمن الرحيم
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله تبارك وتعالى المولى العظيم وصدق رسوله النبي الحبيب الأمين المكيد الكريم الرؤوف الرحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليك يا عربي ويا كرشي ويا مكي ويا مدني ويا لقبي ويا مطلبي ويا بطحي چتکار میرے پڑی یا رسول اللہ اور ایک تو محبت پڑی یا رسول اللہ امر بھائرا امرا سننی در بیشاج ہوچے امرا کھانتے کے یا رسول اللہ بولے ڈاک دیلے مدینہ والا روزہ مبارک کے بشے شنے اتر دی کرن قرآن بلچے امان نبی غلام را زندہ شکنے امان نبی زندہ ہوئے نا کتھا بولن ہوئے نا جکان رسول اللہ بلچے ان اللہ حرم على الارض ان تأكل اجساد الانبیاء جکان امان نبی ڈاک دیے بلچن اے دنیا زمین ارمانو شنو اللہ ماتی کے حرام کرے دیے چھے جن نبی گونر جسم مبارک جکن قبر ارمد دراکہ ہوئے تو کن ماتی تدر جسم مبارک بکن کرتے پر بینا ارے نبی تو دورن کو تھا جدر بیا پارے قرآن حدیث شن کو بننو نشا چھے ایٹا بادوی دیلام ارے شدو قرآن بلے نبی نائی ولا تقولو لمن یقتلو فی سبیل اللہ اموات بل احیاؤں ولیکن لا تشکرون بولے نبی نائی نبیر گلامر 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 جدی میدانے جائی جبن جدی نبیر جنو قربان کرے اسلامیر جنو جرہ جبن دیے چھے نبیر جنو جرہ جبن قربان کرے چھے ارے قبر تراؤ زندہ انتقالر ہزار بشور پورے شتو بشور پورے تدر لاش عبارو کتب استائی پوا گئی چھے کتھا بولیں ٹھیکی نا آرہ جنے بولیں ٹھیکی نا شاعر بلچے حق زمین بیلی نہیں ہوتی زبن میلا نہیں ہوتا پڑی نا سبحان اللہ آرہ جنے بولیں کہ محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا آوارو زبان چھڑے پڑی سبحان کہ زمین میلیے نہیں ہوتی زمن میلا نہیں ہوتا زمین میلیے نہیں ہوتی زمن میلا نہیں ہوتا کہ محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا ارے نبی کا دامن رحمت پکڑ لو اے جگہ والو پڑی نا سبحان اللہ اٹھا کیا مادر کتنا قرآن کتھا وَأَتَسِمُ بِحَبْلِ اللَّهِ جَمِعَ وَلَا تَفَرَّكُ مفسر گن بول چھے جی روشی اللہ پکو تکے ایشے چھے جیٹا کے دورا قرآن ار دابی اللہ ربیدان اللہ رفائی سلا رحمار امید دیش وَای روشی کے کیچو کیچو مفسر بولے چوئی روشی قرآن کی تو کیو کیو بولے چھے نوئی روشی ہو چھا مر نبی نبی دو جہر بائی سے کونو مکار چھتکار میرے پڑ عاشق بلچی ارے نبی کا دامن رحمت پکڑ لو اے جا
জাগাবালো কে রে জব তকে ইয়ে হাত মে কে চলনে মেলা নহীঁ হোতা কি জমিন মে লি নহীঁ হোতি জবন মেলা নহীঁ হোতা আরে মোহাম্মদ কে গোলামোঁ কা কফন মেলা মদিনাতুল আউলিয়া চট্টগ্রাম শরীফের অন্তর্গত ঐতিহ্যবাহী মহেশখালী থানাধীন আমার প্রাণপ্রিয় মাতার বাড়ি লাইলা গুনা আলহাজ জাকারিয়া ফকির রহমতুল্লাহ তাআলা আলাইহি স্মৃতি সংগঠন কর্তৃক আয়োজিত অত্র এলাকার চার নং ওয়ার্ড কবরবাসীদের সাল সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের নোরানি সালে সওয়াব পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী জবান ছেড়ে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান আকর্ষণ সুন্নিয়তের প্রাণ স্পন্দন সুন্নি জনতার নয়নমণি বিশিষ্ট আলেমে দ্বীন তরুণের আইডল বিশেষ করে হাজারো যুবকের প্রাণ স্পন্দন বিশিষ্ট ইসলামিক স্কলার খসচন চট্টগ্রাম চাঁদগাঁও দরবারে বারিয়া শরীফের সজ্জাদানুশীন নায়েব সজ্জাদানুশীন জনাব মৌলানা সৈয়দ মোহাম্মদ মকরম বারি বদা জিল্লুল আলী বারাকাল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি ওয়া উমরিহি ওয়া খিদমতিহি অধিকর উপস্থিত আজকের প্রোগ্রামকে সফল ও সার্থক করার লক্ষ্যে আগত আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক আউলিয়ায়ে কামিল প্রেমিক আমার সুন্নি মুসলমান ভাই বাবারা জিনার তারিফ করা ইমানদারের ইমানের দাবি কথা বলেন ঠিকই না জোরে বলেন ঠিকই না দুনিয়ার জমিনে অনেক আছে বলে সুন্নিরা মিলাদুন নবী করে নবীর শান বাড়ায় সুন্নিরা নবীর মাহফিল করে রবিউল আউয়াল আসলে পালন করে সারা বছর কোনো খবর থাকে না বলো ওই রবিউল আউয়ালে তারা নবীকে নিয়ে ব্যস্ত নবীর শান বাড়ায় আমি বলবো না আমার নবীর শান বাড়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন জমিনের কোন বান্দাকে দায়িত্ব দান করা হয় নাই কারণ আমার আল্লাহ আমার নবীকে বানিয়ে দুনিয়াতে আসার আগ এবং পর আসে দুনিয়া থেকে যাওয়া এরপরে কবর এর থেকে হাসর মিজান পুলসিরাত যা দেওয়ার সব দিয়ে ফেলেছে যা বাজেট আল্লাহ আমার নবীকে দিয়ার সব দিয়ে ফেলেছে জাস্ট দুনিয়াতে পাঠিয়ে এগুলার এজহার করেছে আলমে বারজাকের মধ্যে নবীকে নিয়ে সেখানে এজহার করাচ্ছে আলমে মাহশরে নবীকে তোলে সেখানে এজহার করাবে আমার নবীর শান মান মর্যাদা দরাজাত ইজ্জত আবরো দুনিয়ার জমিনের বাড়ার দায়িত্ব কারো হাতে নাই আল্লাহ নিয়ে নিয়েছে কারণ আল্লাহ বলে ওয়ারাফানা লাকা যিকরাক হাবিব আমার আপনার শান বাড়ার দায়িত্ব আমি আল্লাহ কোন নবীকে দেই নাই কোন ফেরেশতাকে দেই নাই ওলুল আজম পয়গম্বরগণকে দেই নাই সাহাবায়ে কেরামদেরকে দেই নাই তাবেঈনদেরকে দেই নাই তবে তাবেঈনদেরকে দেই নাই উম্মতকে দেই নাই রাসূল নেই আপনার খালেক আপনার মালিক আপনার মাহবুব আপনার আল্লাহ আপনি রাসূলকে বানিয়ে দায়িত্ব দিয়েছেন দুনিয়াতে যাবেন আর ওই দুনিয়ার জমিনে যাওয়ার পরে আপনাকে যা দেওয়ার শান হোক মান হোক ইজ্জত হোক আবরু হোক সব আমি আল্লাহ দেব দায়িত্ব আমার হাতে পাকে বড় করে বলেন না সুবহানাল্লাহ
আর আমরা কোন নবীর মাহফিলে এসেছি বলে যিনি আল্লাহর হাবিব আমরা আজ কোন নবীর মাহফিল আসলাম যিনি বানিয়েছিলাম তিনি কোন নবী যিনি তাজদার মদিনা তিনি কোন নবী যিনি সরওয়াতওয়ালা তিনি কোন নবী যিনি জালিলুল কদর তিনি কোন নবী যিনি হাবিবে কিবরিয়া তিনি কোন নবী যিনি খাতামুল আমবিয়া ওয়াল মুরসালিন আরে তিনি কোন নবী যিনি দোজাহা কাওয়ালি তিনি কোন নবী আমার নবী কোন নবী যিনি জুনি দুনিয়ার জমিনের মধ্যে এসে দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন বলে ঐলান দিয়েছেন আরে তিনি কোন নবী যিনি রাহমাতাল লিল আলামিন তিনি কোন নবী যিনি রাহমাতাল আশিকিন তিনি কোন নবী যিনি সওয়াদিল কওয়ামিন তিনি কোন নবী যিনি শামসিল আরিফিন বলে আমার নবী তো ওই নবী যাকে আল্লাহর জমিন থেকে আল্লাহ লা মকানে নিয়ে যাওয়ার জন্য জিব্রাইল আমিনকে ডাক দিয়েছে আর আল্লাহ পাক ডাক দিয়ে বলেছে জিব্রাইল আজ তুমি একা যাবে না 70,000 নূরের ফেরেশতা নিয়ে যাও আর দুনিয়ার কোনো বাহন নেই আমার নবী কানা যাবে না আমার নবীর জন্য আমি বরাক বানিয়েছি সে বরাক নিয়ে নবীর কদমে যাও বড় করে বলেন না সুবহানাল্লাহ রে আমার নবী ওই নবী যার কদমে কদমে হেঁটে কেউ সিদ্দিক আকবর হয়েছে আরে আমার নবী ওই নবী যাকে অনুসরণ করে কেউ মাওলানা ওমর আল ফারুক হয়েছেন আমার নবী ওই নবী যিনার কদমের ডিস্টেন্স মোতাবেক চলে কেউ ওসমান গনি হয়েছেন আমার নবী ওই নবী যাকে ভালোবাসে কেউ কেউ মাওলানা আলী হয়েছেন আমার নবী ওই নবী যাকে ভালোবাসে কেউ হাসানে কারিমের অন্যতম মাওলা হাসান ও হুসাইন হয়েছেন আমার নবী ওই নবী যেই নবীকে ভালোবাসে কেউ আবু উবাইদা ইবনে জাররাহ হয়েছে কেউ খালিদ বিন ওয়ালিদ হয়েছে নয় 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 বলে আমার নবী ওই নবী যাকে জমিনে যিনি ভালোবেসেছেন আল্লাহর এই জমিনে দামি তারা হয়েছেন আর আমার নবীকে যারা ভালোবাসে নাই মূল্যায়ন করতে পারে নাই জমিনে হালাক তথা ধ্বংস তারা হয়েছেন ঠিক কিনা আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ গোসার দস্তগি জিন্দাবাদ জিন্দাবাদ আমার ভাইরা সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার আরো জোরে বলুন খুশি না বেজার আল্লাহ বলে কোন নবী পাঠিয়েছি মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন কোন নবী পাঠিয়েছি যিনি আসমানের দিকে ইশারা করলে সরো যাবার পুনরায় আসরের টাইমে চলে আসে আরে তিনি কোন নবী যিনি জমিন থেকে ইশারা দিলে চাঁদ দুই টুকরা হয়ে যায় তিনি কোন নবী যিনি ডাক দিলে আসরের টাইম মাগরিব থেকে আবার ফিরে আসে তিনি কোন নবী যিনি ডাক দিলে সাইদুল মালায়েকা জিব্রাইল হাজির হয়ে যায় তিনি কোন নবী যিনি জমিন থেকে চেহারা মলিন করলে খুদ খুদ নিজস্থির হয়ে যায় আমার নবীকে কেমনে খুশি করা যায় জিব্রাইল যাও আমার নবী যেটা চাই সেটাকে শরীয়ত বানিয়ে নবীর দিলকে ঠান্ডা করে দাও বড় করে বলেন ওই নবী যার সম্পর্কে ইন্তেকালের আগে জিব্রাইল বলছে রসুল আপনাকে আল্লাহ শান দিতে দিয়ে কেমন শান দিয়েছে বলে আল্লাহর জমিন থেকে যাওয়ার পর কেয়ামত হবে প্রথম আল্লাহ তাকে তুলবে আপনি রসুল প্রথম যখন লাখ লাখ মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে নাফসি নাফসি করবে কেউ আদমের কাছে যাবে কেউ ঈসার কাছে যাবে কেউ মুসার কাছে যাবে কেউ ইব্রাহিমের দরবারে যাবে কেউ নূহ নজিউল্লাহর দরবারে যাবে কেউ দাউদ খলিফাতুল্লাহর দরবারে যাবে অনেক অনেক মারফত দিয়ে বুখারীর বর্ণনা মোতাবেক জালিল কদর পয়গাম্বরদের কদম দেখে উম্মতেরা খালি হাতে ফিরবে এক একজন এক এক জায়গায় যাবে এক একজন এক এক জায়গায় যাবে সেদিন আদম বলবে আনা আলাহা এটা বলার যোগ্যতা আমি রাখি না ইজহাবু ইলা গায়রি তোমরা আরেকজনের কাছে যাও আমি না তোমরা যে আমার কাছে চাইতে এসেছো আজকে দেওয়ার যোগ্যতা আদমের কাছে নাই আমি আদম আল্লাহর দরবারে লজ্জিত ইজহাবু ইলা গায়রি এই হাশরের ময়দানের আমার বংশধর উম্মত শোনো আরেকজনের কাছে দাও উম্মতরা বলবে কার কাছে যাব বলে তোমরা এমন একজন রসুলের কাছে যাবা যাকে আল্লাহ প্রথম রসুল বানিয়ে জমিনে প্রেরণ করেছে যার নাম হচ্ছে নূহ নাজিউল্লাহ বড় করে বলেন নূহ নবীর কাছে যাবে নূহ আলাইহিস সালাম বলবে আমি পারবো না ইজহাবু ইলা গায়রি আরেকজনের কাছে যাও কার কাছে যাব বলে এমন একজন ব্যক্তির নাম তোমাদের কাছে বলবো যিনি আল্লাহর জমিনে খলিল হয়ে এসেছে যিনি আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে যাকে আল্লাহ 10টি পরীক্ষা করেছে যিনি জমিন থেকে প্রত্যেকটা পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হয়েছে ওই ব্যক্তির কাছে যাও ওই নবীর কাছে যাও যার ব্যাপারে কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম তোমাদের বাপ হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম চলে যাবে ইব্রাহিমের দরবারে বলে এ খলিলুল্লাহ আমরা আপনার সন্তান আজ অসহায় হয়ে গেলাম বেসাহারা হয়ে গেলাম মাথার উপর ছায়া নাই আর সে ছায়া ছাড়া আজকে কোনো ছায়া নাই আমরা সবাই সূর্যের তাপে পাগল পারা হয়ে গিয়েছি মাথার মগজগুলা বাতের মতো নাকের ছিদ্র দিয়ে বের হয়ে যাচ্ছে
ফ্যান ফ্যান হয়ে গাল দিয়ে বের হচ্ছে আজকে আমরা বাঁচতে চাই একটু দয়া করুন আমাদের জন্য আল্লাহর কাছে একটু কথা বলুন সুপারিশ করুন তিনি বলবে আমি পারবো না আমি পারবো না ইসহাবু ইলা গায়রি আরেকজনের কাছে যাও বলে বলেন কার কাছে যাব বলে এমন একজন নবীর কাছে যাব যার সাথে আল্লাহ কথা বলেছে যার লাকব হচ্ছে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা যিনার লাকব কালিমুল্লাহ যিনি আল্লাহর বন্ধু আল্লাহর কালিম আল্লাহর সাথে যিনি কথা বলেছে তার কাছে যাও যাবে বলবে মূসা নবী দয়া করুন একটু শফাআত করুন সুপারিশ করুন মূসা বলবে আমিও পারবো না ইসহাবু ইলা গায়রি আরেকজনের কাছে যাও বলে কার কাছে যাব যাও যাও ওই নবীর দরবারে তোমরা আজকে যাবা যাকে আল্লাহ নিজের হাতে সৃষ্টি করেছে নিজের হাতে আল্লাহ যার ভিতর রূহ ফুঁকে দিয়েছে বলে যার লকব হচ্ছে ওয়ারুহুল্লাহ যার লকব হচ্ছে রূহুল্লাহ বলে ওই ঈসার নবীর দরবারে এবার সবাই যাবে যাওয়ার পর বলবে আমরা বাঁচতে চাই আমাদেরকে দয়া করুন আমাদেরকে বাঁচান আল্লাহর কাছে আমাদের পক্ষে একটা কথা বলুন যে আল্লাহ এদেরকে মাফ করে দাও এদেরকে পরিত্রাণ দিয়ে দাও তখন ঈসা নবীর দরবারে যখন চাইবেন শাফাত তখন ঈসা বলবে আমি পারবো না এমন একজন নবীর ঠিকানা আজ আমি তোমাদেরকে দেব যার জন্য হাসর যার জন্য নশর যার জন্য মিজান যার জন্য ফুলসিরাত যার জন্য কবর যার জন্য দুনিয়া সৃষ্টি করা হয়েছে আরে নয় যার জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে যাকে চিনবে না যারা তাদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে ওই নবীর দরবারে যাও তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিৎকার মেরে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর কদমে যাবে সঙ্গে সঙ্গে উম্মতরা নবীর দরবারে গিয়ে চাইবে ইয়া রাসূলুল্লাহ আজ আপনার গোলামরা বেসাহারা হয়ে গেলাম আমরা বাঁচতে চাই আমরা বাঁচতে চাই দয়া করুন মায়া করুন মেহরবানি করুন মুস্তাফা তো কোনো কান্না করবে ওয়াল্লাহি আমার নবী এখনো কান্না করছে আমাদের জন্য কিয়ামতের মাঠে কান্না করতে করতে ভিজা জুব্বা মোবারক দিয়ে উঠবে আল্লাহ ডাক দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ আজকে মুস্তাফার নূরানি জিসিম মোবারকের উপর লাগানো জুব্বা মোবারকে পানি দেখা যায় ভিজা ভিজা দেখা যায় নবীর এই কারণ কি আমার নবীর ডাক দিয়ে বলবে আয় আল্লাহ কিয়ামতের আগ তক রওজা মোবারকের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে উম্মতের জন্য কেঁদেছি বেসমার চোখের পানি ঝরিয়েছি আজকে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে যেই সাগর বানিয়েছি চোখের পানির যেই নদী বানিয়েছি যেই পুকুর বানিয়েছি যেই সমুদ্র বানিয়েছি সেই সমুদ্র থেকে ডুব দিয়ে আমি রাসূলুল্লাহ উঠলাম আর আল্লাহ তোমার দরবারে আমি আল্লাহ তোমার কদমে শাফাতের অনুমতি চাচ্ছি আল্লাহ ডাক দিয়ে বলে মান্দাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি আল্লাহ যাকে অনুমতি দান করবে আল্লাহর দরবারে তিনি শাফাত করতে পারবে নবীর অনুমতি চাইবেন আল্লাহ অনুমতি দান করবেন সঙ্গে সঙ্গে আমার নবী বলে আমি সেজদার মধ্যে পড়ে যাব আল্লাহ পাকের কুদরতি কদমে লেওয়ায়ে হামদের নিচে আরশের পাশে আমি আল্লাহর কদমে সেজদা দিতে দেরি আল্লাহ পাক যত করে ইচ্ছা আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে সেজদার মধ্যে রাখবেন এরপর আল্লাহ পাক এক পর্যায়ে ডাক দিয়ে বলবেন ইয়া মুহাম্মদ ইনফার আসাক সালতুতা ইশফাতু শাফা ইয়া রাসূলুল্লাহ স্যার মোবারক ওঠান মাথা মোবারক ওঠান স্যার তোলন স্যার ওঠান মাথা ওঠান সালতুতা চান আপনাকে দেয়া হবে ইশফাতু শাফা ইয়া রাসূলুল্লাহ আজকে আপনি শাফাত করুন আপনার শাফাতকে মকবুল করা হবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ আমার ভাইরা সঙ্গে সঙ্গে মুস্তাফা আল্লাহ পাকের প্রশংসা করে শাফাত করবেন আল্লাহ পাকের হাবিব আল্লাহর দরবারে বলবেন আয় আল্লাহ জাহান্নামের এই মঞ্জিল থেকে ওই মঞ্জিল এই জায়গা থেকে ওই জায়গা এর মাঝখানে যা আছে যত আছে আল্লাহ আমি তাদেরকে চাচ্ছি এভাবে একবার দুবার তিনবার চারবার আল্লাহর হাবিব চারটা সিজদা দিবেন চারবারে আমার নবী এত বেশি বেশি জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে যেই রাসূল পাক চারবার যাওয়ার পরে জাহান্নামে খালিদিনা ফিহা আবাদান চিরস্থায়ী জাহান্নামী ছাড়া আর কেউ থাকবে না কোরআন যাদেরকে চিরস্থায়ী ভাবে জাহান্নামে রেখে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তারা ছাড়া আমার নবীর একটা গোলামও থাকবে না আর জাহান্নামে যাদের কলবে জাররা পরিমাণ একটা বালিকে 70,000 ভাগ করে সেখান থেকে এক ভাগ নিলে জাররা হয় ওই জাররা পরিমাণও যার কলবে নবীর ভালোবাসা আছে আমার নবী বলে আমি তাকে জাহান্নামে রাখবো না তাকেও জাহান্নাম থেকে জান্নাতে পাঠাই তারপর আমি রাসূল জান্নাতে যাব সুবহানাল্লাহ তেরে আমার নবী ওই নবী
যিনি ডাক দিয়ে বলে শাফাত করার অনুমতি আল্লাহ আমাকে দিয়েছে আমার নবী কোন নবী যিনি ডাক দিয়ে বলছে এই দুনিয়ার জমিনের মানুষ শোনো আমি রাসূল জান্নাতের দরজায় প্রথম করাগত করব টক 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 করে জান্নাতের দরজায় আমি রাসূল করাগত পরে আমি রাসূলের করাগত করার পরে আমার জন্য ফায়ুফতাহুল্লাহু লি আমার জন্য জান্নাতের দরজা মুক্ত করা হবে আমার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া হবে আর আমি রাসূল যখন জান্নাত প্রবেশ করব ও আমার গরীব উম্মত তোমরা শোনো আমার সাথে সেদিন জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যারা যাবে তাদের ভিতর কারা থাকবে আমি নবীর সাথে জান্নাতে কারা যাবে জানো বলে আমার উম্মতের ভিতর যারা গরীব তারা বড় করে বলো ও মুসলমান সুতরাং যে গরীব উম্মতদেরকে ফেলে রাসূল জান্নাতেও যাবে না সেই গরীব আমরা আজ একত্রিত হয়েছি আসুন আমরা রাসূলুল্লাহর জন্য একবার পড়ি ইয়া রাসূলুল্লাহ জবান উঁচা করে পড়ি ইয়া রাসূলুল্লাহ আর একটু মহব্বতে পড়ি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইরা তারিখ সাথে সাথে তারিফ করছি কুল আউলিয়ায়ে কাবিলিনদের যাদের সদকায় আমরা আজ বাংলায় যারা আছি আমরা ঈমান পেয়েছি ইসলাম পেয়েছি আল্লাহর ওয়ালিদের কদম থেকে কথা বলেন ঠিক কি না আরো জোরে বলেন এই দেশে একদল মুসলমান আছে এই দেশে একদল মুসলমান আছে যারা বাপ দাদার আমল থেকে ওলি আল্লাহর বিরুদ্ধে আছে রে নাই আছে এটা আজকে কেন জোরে বলুন আছে রে নাই জোরে বলুন আছে কি না বাপ দাদার আমল থেকে ওলি আল্লাহর বিরুদ্ধে লেগে আছে তাদের দাবি হচ্ছে ওলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না ওলি আল্লাহর কদমে যাওয়া যাবে না ওলির দরবারে যাওয়া যাবে না জিয়ারতের নিয়তে সফর করা যাবে না তারা ইত্যাদি ইত্যাদি ভিন্ন ভিন্ন ভাবে বলে ওলি আল্লাহর জিয়ারতকে ঠেকাই দিচ্ছে এরকম মুসলমানও আমাদের সমাজে আছে ঠিক কি না জোরে বলুন ঠিক কি না তাদেরকে স্পষ্ট বাক্যে জানান দিতে চাচ্ছি শোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হচ্ছে সুন্নিরা ওয়ালি আল্লাহর কদমে যায় আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার নির্দেশ আল্লাহ দিয়েছে 15 পারা 21 পারা 11 পারা আর অসংখ্য পারার মধ্যে তিন পারাতে শুরু করে আর অসংখ্য আয়াতে আল্লাহ পাক জানান দিয়েছে এই দুনিয়ার জমিনের মানুষ ওয়াত্তাবি সাবিলা মানানা বাইলাইয়া তোমরা ওয়ালি আল্লাহর কদম ধরে থাকো আল্লাহর ওলিদের কোন শরণ করো কোরআন ডাক দিয়ে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন ওয়ালি আল্লাহর কদম ছাড়বা না ধরে থাকো তাদের চিন্তা নাই টেনশন নাই ভয় নাই হাজান নাই খৌফ নাই কোরআন ডাক দিয়ে বলছে ওয়াসবির নফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইরিদুনা ওয়াজহাহু ওয়ালা তাআদু আইনাকানহুম তোমরা ওলি আল্লাহর কদম ছাড়বা না ধরে থাকো পারলে জীবন কোরবান করে দাও জীবন উৎসর্গ করে দাও কোরআন ডাক দিয়ে বলে ওয়া কুনু মা সাদিকিন ওলি আল্লাহর কদম ছাড়া যাবে না এজন্য আমরা ওলি আল্লাহর কদম ছাড়তে রাজি না কোরআন ডাক দিয়ে বলে এই দুনিয়ার জমিনের অনেক ব্যক্তি তোমরা যারা ওলি আল্লাহর শান দেখে চোখ কপালে তুলো ঈর্ষা করে বলো ওলির দরবারে কেন খোদার দরবারে যাও শোনো শোনো আমি আল্লাহর বিধান হচ্ছে জমিনে তোমরা যারা আছো ঈমান নিয়ে যদি কবর তক যাইতে যাও তো ওলি তোমাদের অবশ্যই লাগবে কারণ আমি আল্লাহকে মাধ্যম ছাড়া পাওয়া যাবে না বড় করে বলেন সুবহানাল্লাহ ওয়াক্তাগু ইলাইহি ওয়াসিলা আমারে পাইতে হলে ওয়াসিলা লাগবে বাবারে সামান্য একটা এমপির কাছে গিয়ে আমার আপনার কথার মূল্যায়ন হয় না আপনি গেলেন এমপি সাহেব আমার ঘরে চাঁদের উপর টিন নাই এটা নাই ওইটা নাই আমার এলাকায় কালভার্ট নাই ব্রিজ নাই রাস্তা নাই এমপি সাহেবের কাছে আপনার কথার কোনো গুরুত্ব নাই মূল্যায়ন নাই কিন্তু বাবারে আপনার দরখাস্তের উপরে যদি এলাকার মেম্বারের সিগনি সার থাকে এলাকার চেয়ারম্যানের সিগনি সার থাকে অথবা এমপির খাস কোনো ব্যক্তিরই যদি সিগনি সার থাকে ওর সার্টিফাই যদি আপনার দরখাস্তের উপর পড়ে উনি যদি আপনার পক্ষে সার্টিফাই করে কথা বললে সঙ্গে সঙ্গে আপনার বাজেট মঞ্জুর কথা বলেন ঠিক কি না জোরে বলেন ঠিক কি না সেম দ্যাট প্রধানমন্ত্রী বরাবর দরখাস্ত করলে আপনার দরখাস্তের কোনো মূল্যায়ন থাকবে না আমার ভাইরা বাংলার জমিনে 18 কোটির অর্ধে মানুষের বসবাস আছে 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 সেখান থেকে লক্ষ লক্ষ স্মারক লিপি প্রধানমন্ত্রীর কার্যালয় বরাবর প্রত্যেক দিন যায় প্রত্যেক দিন যায় প্রত্যেক দিন যায় প্রত্যেকে স্মারক লিপি পাঠাচ্ছে কিন্তু হাজারের ভিতর একজনের স্মারক লিপি মঞ্জুর করা হচ্ছে হাজারের ভিতর একজনের দাবিকে পূরণ করা হচ্ছে
হচ্ছে সেই দাবিগুলো কোনগুলো বলে যেই দাবির মধ্যে এমপি সিগনেচার আছে মন্ত্রী সিগনেচার আছে সেইং দ্যাট জমিনের মালিক আল্লাহ বিপদ দিচ্ছে আল্লাহ মুশকিলে দিচ্ছে আল্লাহ পরীক্ষা নিচ্ছে আল্লাহ পরীক্ষা দিচ্ছে আল্লাহ ও জমিনবাসী তোমাকে তোমার আল্লাহ যখন পরীক্ষা করে তো তুমি যখন মুশকিলে পড়ে যাও তোমার পিঠ যখন দেওয়ালে থেকে যায় পিছনে যখন আর যাইতে পারো না তখন তোমার ওই মুশকিলকে আসান করার ক্ষমতা জমিনে একটা সম্প্রদায়ের নিকট আল্লাহ দিয়েছে সেই সম্প্রদায় ওয়ালি আল্লাহ ওয়ালি আল্লাহ ওয়ালি আল্লাহ যারা জমিনে দাঁড়িয়ে আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে তো জমিন থেকে কেউ যদি কিছু পাইতে চাও ওয়ালি আল্লাহদেরকে মাধ্যম বানাই নাও কারণ তুমি যে হাত দিয়ে আল্লাহকে বলছো আল্লাহ এটা একটু দাও না আল্লাহ বলে হাত দুইটা তো গুনাহ করতে করতে নাপাক বানাই ফেলছোস তুমি যে জবানে বলতেছো আল্লাহ আমার থেকে এই মুশকিল তুমি আসান করো ওই জবান তো মিথ্যা 24 ঘন্টা বলতে বলতে পাপি পাপি বানাই ফেলছি তুমি যে অন্তর থেকে ফরিয়াদ করছো মওলার কাছে সেই অন্তরটা অন্ধকার হয়ে গিয়েছে তোমার কলবে মরিচিকাময় হয়ে গিয়েছে মরিচিকাপূর্ণ হয়েছে এজন্য তোমার কলবের সাথে মওলার কানেকশন নাই আমার ভাইরা একারে যদি বিদ্যুতের লাইন টাঙ্গার পড়ে লাইন যদি মেইন লাইন থেকে যদি একারে কানেকশন না দেয়া হয় তাহলে বাল্বগুলা কি জ্বলবে কথা বলেন জ্বলবে জ্বলবে না এজন্য আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়ার কানেকশন ওয়ালি আল্লাহ তারা লাইন দিলে জায়গায় বসে মওলাকে পেয়ে যাবেন একান থেকে ডাক দিলে আল্লাহর বলিদের মাধ্যমে ডাক মদিনা হয়ে খুদা পর্যন্ত পৌঁছিয়ে যাবে আর একান থেকে ডাক দিলে আল্লাহ ওখান থেকে উত্তর দিয়ে দিবে আল্লাহ পাক আমাদেরকে ওয়ালি আল্লাহর কদম ধরার তৌফিক দান করুন আরো জোরে পড়েন আমিন আবার ভাইরা আজ আমাকে কিছু সত্য কথা বলতে হচ্ছে কেমন বল আল্লাহর এই জমিনে আমরা যারা আছি আমাদের সমাজে বর্তমানে জাতির বিবেক অথবা জাতির মেরুদণ্ড হচ্ছে যুব সমাজ কথা বলেন ঠিক কিনা কারণ এই যুব সমাজরা আগামীর কর্ণধার এরা বড় হয়ে সমাজ গঠন করবে জাতির বিবেক এদের হাতে জাতির ভবিষ্যৎ এদের হাতে কথা বলেন ঠিক কিনা আমি এই এলাকার সন্তান মাথার বাড়ি আমাকে বেশ কম তো সবাই চিনেন তা আমি আপনাদেরকে চিনি আমি এই রাস্তা দিয়ে হাঁটি এই রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে আমার চলাফেরা এই রাস্তা দিয়ে আমার ওঠা বসা আমি দেখি অত্র লাইলা ঘোনা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে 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 মারাত্মক কিছু কুপ্রথায় কোন জারি রয়ে গেছে সারি রয়ে গেছে তার ভিতর একটা কথা হচ্ছে এই এলাকার মধ্যে কিছু কিছু আগে আমরা দেখেছি গ্রাম বুটের দোকান ছিল বর্তমানে এগুলোর চালু রয়েছে বিসিআরের দোকান ছিল এখনো দেখি একই অবস্থা ড্যান্সারের দোকান গান বাজানা ডিজে ফেকেস দিন দুপুরে গানের চর্চা করা হচ্ছে দোকানের ভিতরে আমরা দেখতে পাচ্ছি শুধু তা নয় বর্তমান যুব সমাজ প্রত্যেকের হাতে এই অ্যান্ড্রয়েড ফোন যেটা জাহান্নামের চাবিতে পরিণত হয়েছে যে অ্যান্ড্রয়েড ফোন আমাদের কাছে জাহান্নাম কি বানিয়ে ফেলছে যে যুবকদের হাতে তাসবিহ থাকার কথা ইহুদি নাসারারা চক্রান্তের মাধ্যমে আজকে আমাদের হাতের মধ্যে তাসবিহ তুলে নিয়ে তাসবিহ কেড়ে নিয়ে তারা আজ আমাদের হাতে ইন্টারনেট ব্যবহারের জন্য স্মার্টফোন দিয়ে দিয়েছে সেই স্মার্টফোন দিয়ে ওয়ান এক্স নামক বেট থেকে শুরু করে অনেক বেট অনেক জোয়ার আসর অনেক কে শুনু এখন জোয়ার খেলার জন্য আর কে শুনুতে যাইতে হচ্ছে না গড়ে বসে আমার দেশের যুবকরা লক্ষ লক্ষ টাকার জোয়া খেলছে বলে 100 টাকা দিলে 1000 টাকা 100 টাকা দিলে 1 লাখ টাকা 1000 টাকা দিলে 10000 টাকা তো দুনিয়ার জমিনে লাভ কে না চাই এজন্য আমার দেশের যুবকগুলা আজকে 1x নামক বেটের মধ্যে নিজের জীবন নিজের যৌবন নিজের ভবিষ্যৎ নিজের সফলতা সবগুলা কুরবান দিয়ে দিচ্ছে বেছে নিয়েছে সফলতার চাবি কাঠি হিসেবে 1x বেটকে কেন্দ্র করে লাখ লাখ টাকার বাজি ধরে আমার দেশের যুব সমাজগুলা সমাজকে আগামী ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে কথা বলেন ঠিক কিনা এবার জানতে চাই আপনার বিবেক আমার বিবেক আল্লাহ দুজনকে দিয়েছে আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি বলুন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই মুখ থেকে না অন্তর থেকে বলুন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই বলেন জান্নাত পাইতে হলে কিছু কাজ করা লাগবে কি লাগবে না আর জোরে পড়ে লাগবে কি লাগবে না
তো কোরআনকে প্রশ্ন করলাম কোরআন তুমি বলে দাও আমরা কিভাবে জান্নাত পাব আমরা কেমনে জান্নাত পাব আমরা কেমনে জান্নাত পাব আমরা জানতে চাই কোরআন তুমি বলে দাও তো কোরআন ডাক দিয়ে বলে ও দুনিয়ার জমিনের মানুষ শুনো শুনো আমি আল্লাহ তোমাদেরকে ঐলান দিচ্ছি কোরআনের পাকের মাধ্যমে কি বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ যারা ঈমান এনেছো ঈমান আনার পরে সুম্মাস্তাকামু যারা ঈমানকে হেফাজত করতে পেরেছো ঈমানকে হেফাজত করতে পেরেছো বলে তাদের কোনো ভয় নাই আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু তাদের ভয় নাই চিন্তাও নাই আর তাদের কোনো মুশকিলের মধ্যে আল্লাহ পাক তাতাযাল্লু আলাইহিমুল মালায়েকা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবে তাদের ভয়ও নাই চিন্তাও নাই তাদের জন্য আসমানি ফয়সালা আছে আসমানি সাহায্য আছে আর ওয়াবশিরু বিল জান্নাতিল লাতি কুনতুম তুআদুন জান্নাত আমি আল্লাহ তোমাদের মতো ইমানদারদের জন্য বানিয়েছি তোমাদেরকে আমি জান্নাতে দেব বড় করে বলেন এলে জান্নাত পাইতে হলে আল্লাহ বলে একটা কাজ করা লাগবে কি বলে ঈমান আনতে হবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ঈমান আনার পরে সুম্মাস্তাকামু এরপর ঈমানকে হেফাজত করতে হবে আমার ভাইরা যারা ঈমানকে হেফাজত করেছে যারা ঈমানকে হেফাজত করতেছে তারা কি নামাজ বাদ দিতে পারে রোজা বাদ দিতে পারে হজ বাদ দিতে পারে যাকাত বাদ দিতে পারে সাদকা বাদ দিতে পারে মাবার খেদমত বাদ দিতে পারে ওলি আল্লাহর জিয়ারত বাদ দিতে পারে মানুষদেরকে সম্মান করা বাদ দিতে পারে মুরব্বীদেরকে সালাম দেওয়া বাদ দিতে পারে সুদ খাইতে পারে গোশ খাইতে পারে না না পারে না তারা ইয়াবার সাথে সম্পর্ক করতে পারে না পারে না তারা মদের বোতল হাতে নিতে পারে না পারে না তারা ওয়ান এক্স বেট খেলতে পারে কথা বলেন পারে পারে না পারে না কোরআন ডাক দিয়ে বলে ইমানদার কাকে বলে যিনি প্রত্যেকটা কদমে কদমে আমার নবীর দেয়া তরিকা মেনে চলে মা আতাকুমুর রাসূলু ফাহজুহু মা নাহাকুম আনহু ফান্তাহু আমার নবী যা দিয়েছেন সেগুলা যিনি মানে যা নবী না করতে বলেছেন সেগুলা যে না মানে ইমানদার তিনি বড় করে বলেন সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে বলুন আমরা রাসূলুল্লাহর আদর্শ মানতে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না তার রাসূলের আদর্শে কেরামত ছিল কেরামত ছিল সাহাবায়ে কেরাম কোনদিন কেরামত মারছে ওয়ান এক্স বেড মারছে কথা বলে না মারছে মারে নাই কিন্তু আমাদের দেশে কি মারতেছে এই আঙ্গুল কাল্লা বানিয়েছেন আমাদের সময় তাজাহুদের সময় তোলার জন্য আশহাদু আল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বললে তুলবেন ইল্লাল্লাহর সময় নামাবেন এটাই তরিকা এটাই কি তরিকা কিন্তু এখন আমাদের দেশের যুবকগুলো ওই আঙ্গুল মারতেছে ক্যারামবোর্ডের গুটিতে কোথায় যে আঙ্গুল আমাদের রসুল তুলে চাঁদকে দুটাকুড়া করেছে যে আঙ্গুল আমাদের জন্য শাহাদাত সাক্ষী সাক্ষী আল্লাহর সাক্ষী যে আঙ্গুল কেয়ামতের ময়দান আল্লাহর আদালতে দাঁড়িয়ে সাক্ষ্য দিবে জোরে বলেন না দুই জায়গায় একটা এখানে আরেকটা ক্যারামবোর্ডে টিক দেবে টিক জোরে বলেন আল্লাহর আদালতে এগুলা জবাবদিহিতা আমাদের করা লাগবে কি লাগবে না কথা বলেন না আমাদের জন্য কি কবর নাই নাকি আমরা ওয়ান এক্সপেক্টেড খেলা এর দুনিয়াতে থাকি যাব আচ্ছা আপনারা বলেন পৃথিবীতে অনেক মানুষ আমাদের আগে আসছে এরা সবাই দুনিয়াতে থাকি গেছে হ্যাঁ পারে নাই কোথায় গেছে জোরে বলেন কোথায় তাহলে এবার বলেন আমাদের জন্য সে কবর আসলে নাই কবরে যাইতে হবে না কার কার হাত উঠান আপনারা তো দোলা খাই গেলেন বাইরের ভাইয়ের আপনারা কি আমার কথা বুঝতেছেন রাস্তায় যারা দাঁড়িয়েছেন আপনার কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া তাহলে সময় হলে একটু ভিতরে আসেন আল্লাহ আসার তৌফিক দান করুন সময় যদি হয় আল্লাহ পাক আসার তৌফিক দান করুন এবার বলুন তাহলে কবরে আমাদের সবার যাওয়া লাগবে কথা বলেন কবরে আমাদের যাইতে হবে তো বলেন কবরে যাওয়ার পরে আল্লাহ পাকের দরবারে আমাদের আমলনামা পেশ করা হবে কি হবে না জোরে বলুন হবে কি হবে না সেখান থেকে হাসরে আমাদের উঠতে হবে কি হবে না রাসূলুল্লাহ আমাদের কবরে আসবে কি আসবে না হাসরে নবীর সামনে আমাদের মুখ দেখাইতে হবে কি হবে না তো রাসূল যদি ডাক দিয়ে বলো উম্মতরে এটা কেন করলি তাহলে আমাদেরকে উত্তর দেওয়ার কোনো ভাষা থাকবে কথা বলেন কোনো ভাষা থাকবে যে রাসূল দয়া করলে আপনি আমি জান্নাত পাব যে রাসূল দয়া করলে আপনারা আমার মতো জাহান্নামী জান্নাতের আলো দেখবে ছায়া দেখবে নাজ নিয়ামত বক্তন করার সুযোগ পাবে
সেই রাসূল যদি এই জোয়ার সাথে ডিক্টেট হওয়ার কারণে আমার আপনার থেকে যদি নুমক ফিরিয়ে নেয় আমার আপনার উপর যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে আপনার আমার জন্য আর কোনো কি মাধ্যম থাকবে বাঁচার কোনো সিস্টেম থাকবে কোনো ব্যবস্থা থাকবে এজন্য যুবক সমাজের প্রতি অনুরোধ আপনাদের কদমে হাত রেখে আপনাদের ভাই সাকাওয়াত রেজা বলছে আজ থেকে আমরা সবাই ইসলাম বিদ্বেষী যত কাজ আছে এগুলো আমরা নিজেরাই আমাদের নিজেদের জীবন থেকে বয়কট করব আর আমাদের জীবনটা মুস্তাফার জন্য কুরবান করব কথা বলেন ঠিক কি না হাত তুলে বলো ঠিক কি না আল্লাহ পাক আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল মুসলিম জিন্দাবাদ জিন্দাবাদ محبت درود پاک پڑھے اللهم صل مولانا محمد وعلى آل سيدنا محبت درود پاک پڑھے اللهم صل مولانا محمد وعلى آل سيدنا আরেকটা জিনিস আমাদের সিএনজি স্টেশনের মুড় আসলে নাই এই মুড়ের মধ্যে অনেক যুবক যুবক আপনি দেখবেন অনেক সুন্দর ভিআইপি ফ্যান দেনফরি হ্যাঁ সাতটা তিন তিন করিয়ারে এদিক থেকে দাঁড়াই মেয়েদের কি টিজিং দেই আসে না নাই আমি এই মার্কেটের মালিক যিনি আছে তাকে বলবো আপনার মার্কেটের সামনে যদি কেউ দাঁড়িয়ে আমার মুসলিম কোন নারীর পর্দাহানি করে শ্লীলতাহানি করে তো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা আপনাকে করতে হবে আর সাবির কাস্টে আপনাকে দাঁড়াতে হবে এজন্য বিল্ডিং মার্কেট কর্তৃপক্ষকে করো জোরে নিবেদন জানাচ্ছি আপনার মার্কেটের সামনে যেন কোন যুবক গাঁজা মদ সেবন করতে না পারে ইসলাম বিদ্বেষী যেন কোনো কাজ না করতে পারে ইসলাম পরিপন্থী যেন কোনো কাজ না করতে পারে এগুলো আপনাকে দেখা দরকার কারণ এই এলাকার দায়িত্ব আপনার জায়গার দায়িত্ব আল্লাহ হেফাজতের জন্য আপনার হাতে দিয়েছে কথা বলেন ঠিক কি না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এবার আসুন আল্লাহ যে বললেন ইমান কে হেফাজত করতে হবে জান্নাত পাইতে হলে ইমান কে কেমনে হেফাজত করব জান্নাত দরকার আছে না নাই আরো জোরে বলেন এখন তো একদল বার হইছে আমাদেরকে যারা আমরা মানব জাতি আছি একদল বার হইছে যাদের মাথায় বুদ্ধি গস গস করে ওই বাংলাদেশের টাকলা বুদ্ধিজীবীগুলার দাবি হচ্ছে আমরা নাকি বানরের জাতি এগুলা কুত থেকে বলতেছে জানেন আমরা তো এখন বানরের চেয়ে মারাত্মক হয়ে গেছি আমাদের মুসলমানগুলো এখন কিছু কিছু মুসলমান বানরের হার মানাই দিয়েছে বানরেদের কাছে সারেন্ডার বানর বলতেছে আমি কি বিদলামির বিদলামি করি আমি বানর কি জানি তুই তো আমার দাদা তুই আমার কি এখন অনেক বানর আমাদের দেশের কিছু বানরকে দায়িত্ব দিয়ে তারা জঙ্গলের ভিতর ঢুকে গেছে তো এই সুযোগে একজন বলে দিচ্ছে বলে আমরা মুসলমানরা মানুষরা বানরের জাতি নাউজুবিল্লাহ বলেন আপনারা বলেন আমরা কিসের জাত আদমের জাত আমরা কার জাত আমরা কার জাত কথা বলেন আমরা কার জাত আমাদের বাবার নাম কি আদম সফিউল্লাহ পড়েন আমাদের বাবার নাম কি কোরআন ডাক দিয়ে বলে এই দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো ভয় করার মতো যে আল্লাহ তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করেছে এবং তার থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছে এবং তারা দুজনের সমন্বয়ে মানুষ পাঠিয়ে আল্লাহ পৃথিবী সাজিয়েছে বড় করে বলে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন আমরা সেই বাবা আদমের সন্তান হয়ে জমিনে এসে আল্লাহর এই জমিনকে আমরা পেয়েছি আমরা না চাইতে নবীর উম্মত হয়েছি নবীর উম্মত হওয়ার পরে না চাইতে আমার নবীকে পাইলাম কোরআন পাইলাম দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামতগুলো পাইলাম কোরআন ডাক দিয়ে বলে ওয়াতমামতু আলাইকুম নিয়ামতি তোমাদের জন্য সমস্ত নিয়ামতের দরজা খুলে দিলাম যেই নিয়ামত আদমের বেটারা পায় নাই ঈসার সন্তানরা পায় নাই তাদের উম্মতরা পায় নাই এক কথাই আমার নবীর আগে যত নবীরা এসেছে ওই নবীর উম্মতগুলো তোমাদের মতো নিয়ামত পায় নাই যেই নিয়ামতগুলো আমি উম্মতে মুহাম্মদ
ধর্মদিকে দিয়েছি ও সুন্নি ভাইরা এত বড় খাজাইনের ভান্ডার নবীকে পেয়ে ওনার উম্মত হয়ে নিয়ামতের দরজা সব উন্মুক্ত পেয়ে আমরা যদি দুনিয়ার জমিন থেকে থেকে জান্নাত হাসিল করতে না পারি আমাদের মতো হতভাগা কি দুনিয়াতে আর আছে কথা বলেন একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝে যত খালি জায়গা তত সওয়াব হন নবীর উম্মতরা আল্লাহই না দেয় হন নবীর উম্মত না ভাই আরা ফাইদি আরা ফাইদি আরা ফাইদি আন নবী ডাক দি হর উম্মত সুবহানাল্লাহ এবে তো মিজানের ফাল্লার ফিলাপ গুরি দে সওয়াব দিয়ে রে সুবহানাল্লাহ আর কেনা বড় গুরি সুবহানাল্লাহ আর কেনা বাড়াই মারন না সুবহানাল্লাহ তো এই নবীর উম্মত যদি আরা ব্যস্ত খামাইদ না ফাইলে আরার মতো হতভাগা কোয়াল ভরা দুনিয়াতে আছে না বদ্ধ মাতন না আছে না আর একটা সামুদ্রিক আর নবী ডাক দেহর মত তোমার আল্লাহ এনে কার রায় দিয়ে যে এক রায় তোমার ইবাদত করিবা প্রত্যেক বছর এক এক রায় এনে আল্লাহ তোমার দিয়েন কি লাইলাতুল কদরি খায়রু মিন আলফি শাহর চিৎকার মেরে পড়েন না সোহা এই এক রাতের ইবাদত এক হাজার মাসের ইবাদতের চাইতে বেশি তিরাশি বছর চার মাস কয় মাস তিরাশি বছর চার মাস এবাদত করলে যত স্বভাব অন্য নবীর উম্মতরা পেয়েছি আমার নবীর উম্মত এক রাত এবাদত করলে কদরের রাতে এবাদত করলে এটা স্বভাব আল্লাহ দিয়ে দিচ্ছে ব্যস্ত যদি আরা না ফাইলে আরার মতো কোয়াল ফুরা দুনিয়াতে আছে না হতা হন না আছে না আল্লাহ এই ব্যস্ত গান ফাইবিল্লেই তোমার তাকার হাম গরণ ফুরিব ইয়েন কি সোম্মাস্তাকাম ইমানকে হেফাজত করতে হবে ইমানের উপর স্টিক ফরওয়ার্ড থাকতে হবে ইমানের উপর দায়মা কায়েম থাকতে হবে ইমানকে ধরে রাখতে হবে ইমানকে ভিতরে রাখতে হবে ইমান থেকে আলাদা হওয়া যাবে না এখন তো আমরা সামান্য ফায়দা হাসিল করার জন্য আমরা ইমানকে বাদ দিয়ে দিচ্ছি আসেন নাই কথা বলেন আসেন নাই আচ্ছা খাদ্যের মধ্যে ভেজাল দিচ্ছে এরা কি মুসলমান না কথা বলেন এরা মুসলমান না মাফে কম দিচ্ছে ওজনে কম দিচ্ছে এরা কি মুসলমান না এক নম্বর কাফট বলে দুই নম্বর কাফট বিক্রি করে এক নম্বরের টাকা নিচ্ছে এরা কি মুসলমান না দুই নম্বর তিনি দেড়সেরা মাল মানুষদেরকে বিক্রি করতেছে ডেট আছে বলে এরাও কি মুসলমান না কথা বলেন মুসলমান না বাই হয়ে বাইকে ঠকাচ্ছে সম্পদ মেরে খাচ্ছে এরা কি মুসলমান না একজনের সেকে আরেকজনের নামে তুলে নিচ্ছে এরা কি মুসলমান না বাবার সম্পদ ছেলেকে ফেলতেছে এরাও কি মুসলমান না ছেলে হয়ে মার হক নষ্ট করছে এরাও কি মুসলমান না তা আমরা মুসলমান আল্লাহর কোরআন বলে তোমাদের জন্য জান্নাত আমি বানালাম তবে হ্যাঁ একটা কথা কি তোমাদের ইমানটা আনার পরে ইমানকে হেফাজত করতে হবে আল্লাহ ইমানকে কেমন হেফাজত করতে হবে বলে নবী রাসূলদের গোলামদের মতো সিদ্দিকদের মতো শহীদদের মতো সাহাবাদের মতো তাবেঈদের মতো তবে তাবেঈদের মতো আইমাই মুস্তাহিদিনদের মতো উলামাই মুতাকাদ্দিমিনদের মতো নয় নয় ওয়ালি আল্লাহদের মতো চিৎকার মেরে পড়েন আরো জোরে বলেন আমরা মাতার বাড়িতে প্রায় গারাঙ্গিয়া দরবারের মুড়িদের সংখ্যা একটু বেশি কথা বলেন একটু বেশি এই গারাঙ্গিয়া দরবার শরীফের যিনি পীর সাহেব কিবলা বর্তমান মৌজুদা হুজুর কিবলা শাহ মাহমুদুল হক মজিদি মাদাজিলুল আলী ওনার আব্বা জানার নাম কি আব্দুল মজিদ শাহজুর যাকে গারাঙ্গিয়ার বড় হুজুর কিবলা বলা হয় বলেন ওনার জীবনে ওনাদের জীবনে ওনারা একটা সেকেন্ডও কি অনর্থক কাটিয়েছেন কথা বলেন এখন আপনি রাস্তার মুড়ে মুড়ে দাঁড়ায় দাঁড়ায় তিন ঘন্টা পার করাই দিচ্ছেন এই দিয়ে মাজা আদানত মসজিদ নড়ুকের কিন্তু রসুল উড়তে দেখি যে এটা ওয়াফাদারি নাকি বেওয়াফাই কথা বলেন এটা বেওয়াফাই না বেওয়াফাই আমার ভাইয়েরা আল্লাহ বলে বেওয়াফাই করা যাবে না ওয়াফাদার বনতে হবে যদি জীবনটা দামি করতে চাও আরে এই জীবন তো জীবন নয় জীবন তো কুকুরেরও আছে জীবন বিক্ষেরও আছে জীবন কীট পতঙ্গেরও আছে তাদের মতো আমাদের জীবনটাও যদি অনর্থক হয়ে যায় তাহলে জীবন আমাদেরটা পেয়ে আর কোনো লাভ নাই আর এই জীবন পেয়ে যদি জীবনের সঠিক মূল্যায়ন করতে না পারি তাহলে কুকুর আর আমার মাঝখানে কোনো তফাত নাই তবে কুকুর আমার দিক থেকে আমার চেয়ে অনেকাংশে শ্রেষ্ঠ সে ওয়াফাদার সে যার নুন খায় সারা রাত তার দোয়ার পাহারা দেয় কিন্তু মানব হয়ে আমরা যে আল্লাহর নিয়ম কাটছি যিনি হায়াত দিচ্ছে রিজিক দিচ্ছে ইজ্জত দিচ্ছে সম্মান দিচ্ছে সেই আল্লাহকে আমরা দোকা দিচ্ছি কথা বলেন ঠিক কি না নামাজ না পড়া মানে দুঃখা কারে দেয়া মিথ্যা কথা বলে মানে দুঃখা কারে দেয়া মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ জানান দিয়েছেন আমাদেরকে কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আজকে আমরা এগুলা আমার ভাইরা মনে রাখবেন জীবনটা যদি দামি করতে চান জীবনটা যদি দামি করতে চান
জমিনে যারা দামি হয়েছে তাদের মত আপনাকে হতে হবে কথা বলেন না একত আমরা অনুসরণ করি সালমান খান শাহরুখ খান সাকিব খান যিনি গিড়াহারা যা সুলের গুনা স্টাইল এদিকে তো ওইদিকে গেছে ওইদিকে তো এদিকে গেছে দন্দি খোলা তুজুল গরি ফুকদিন আখালি পর্যন্ত আগে সুলের স্টাইল হ্যাঁ ফ্যান্ডের ভিতর এদিকে ফাড়া এদিকে ফাড়া এদিকে ফাড়া এদিকে ফাড়া সতর দেখা যায় আপনারা বলেন সতর দেখা যায় এরকম কোন প্যান্ট পরিধান করে মসজিদে গিয়ে কেউ যদি সারা জীবন আল্লাহকে ডাক দেই একটা ডাকও কি কবুল হবে না কথা বলেন কথা বলেন এগুলা তো ওই এক কেজি মদ নিয়ে উজু উজু করি মসজিদের মধ্যে যাওয়ার মতো কথা বলেন না তো তাহলে কি আপনি পবিত্র হতে পারবেন না কোরআন ডাক দিয়ে বলে সতর ডাকো নামাজের ভিতরে বাইরে ১৩ ফরজের একটা ফরজ হচ্ছে সতর ডাকা কি ডাকা সতর এখন তো আপনি সতর কুলে দিলেন তাহলে নামাজ কি হচ্ছে তো ওই ফাটাফের নিয়ে যুবক কি মসজিদের টাইমে নামাজের টাইমে মসজিদে যাইতে পারবে তার মানে কি বুঝলেন কি বুঝলেন এগুলা প্যান নয় এগুলা আপনাকে বেঈমান করার চক্রান্ত আপনাকে হেদায়েত শূন্য করার চক্রান্ত আপনাকে আমল শূন্য করার চক্রান্ত ইহুদি নাসারা আজকে সাকসেস প্রত্যেকের হাতে মোবাইল নিজের থেকে কিছু বলতে হচ্ছে না আমরা খুঁজে খুঁজে নিয়ে নিচ্ছি খুঁজে খুঁজে নিয়ে নিচ্ছি ইসলাম পরিপন্থী যত কাজ আছে আজকে মুসলমানদের ছেলেরা করছে এক মোবাইলের উপর ভর করে এই মোবাইলকে ডিফেন্ড করে কথা বলেন ঠিক কিনা আল্লাহ যুব সমাজকে এই ভাইরাস থেকে মুক্ত দান করুক মুক্তিপত্র দান করুন মোবাইল নিয়ে জান্নাতেও যাওয়া যাবে একটা গ্লাসের মতো মোবাইল কেমন এক গ্লাস এটা দিয়ে আমি পানি খাচ্ছি এটা হালাল না হারাম হালাল ইবে গালে দিবে আর কোন ইবে কি ইবে জায়েজ না জায়েজ এই একই গ্লাস উদাই মত খাইলাম ইবে জায়েজ না জায়েজ মত জায়েজ আছে না মোবাইল হচ্ছে একটা গ্লাসের মতো যদি চান এই মোবাইল দিয়ে জান্নাতে যাইতে পারবেন কেমন প্রত্যেক দিন যদি আপনি আমাদের সুন্নি ইয়াং স্কলার যারা আছে মুরব্বি যারা আছে ছোট যারা আছে মাজারি যারা আছে এদের তাকরিরাত ঘোলা যদি আমলের নিয়ত আপনি শেয়ার করেন আপনার ফেসবুকের একটা শেয়ার আল্লাহ চাইলে এক শেয়ারের মাধ্যমে একজন বিধর্মীকে দরমিয়া ফেরায় আনতে পারে ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা একজন বাতিলকে সুন্নি বানাতে পারে কথা বলেন ঠিক কিনা এখন আপনারা তো এগুলা করতেছেন না আপনারা মুনমুনের নতুন নতুন গান মেরির হিট সং হানি সিং হিট সং এগুলো আপনারা সার্চ করেন ইউটিউবে গিয়ে অনেক আছে এ গুগল ২০২৩ সালের দামাকা নতুন গান তা আমারে দাও ঠিক কি ঠিক না এগুলার নাম ওয়াফাদারি না বেওয়াফাই কথা বলেন আজকে আমার যুব সমাজ গান বাজানো নিয়ে পাগল হয়ে গেছে আপনারা বলেন আমাদের পাশে হিন্দু এলাকা সাতগর পাড়ায় হিন্দুরা আছে কি নাই তাদের পূজা হয় কি হয় না পূজার মধ্যে নাত রসুল হয় না গান হয় কথা বলেন আর মসজিদে ধর্মীয় প্রোগ্রামে গান না নাত হয় তেরে বলুন গান কি মুসলমানদের না বে অমুসলিমদের আর নাত মুসলমান নাকি বেঈমানদের মুসলমানদের তো আমরা যদি মুসলমান হয়ে থাকি আমরা কি গান শুনতে পারবো কথা বলেন পারবো যদি শুনি হিন্দু আর আমার মাঝে পার্থক্য কোথায় আল্লাহ বোঝার তৌফিক দান করুন আর জোরে বলেন মোহাব্বত দরুদ পাক পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলী جسکا کوئی ثانی نہیں کہ وہ نبی مصطفیٰ کی عظمت کا کہ حد ہے نا جس کا کوئی ثانی نہیں کہ وہ نبی ہمارا ہے مصطفیٰ کی عظمت کا کہ حد ہے نا کنارا ہے اللہم صلی مولانا محمد وعلى آل سیدنا
আমার ভাইরা বেলাল হাবশী আমার নবীর গোলাম গোলামানে মুস্তাফা মুয়াজ্জিন রাসূল 10 বছর পর্যন্ত আমার নবীর জন্য যিনি আযান দিয়েছে তিনি ঈমানকে কেমন ভাবে হেফাজত করেছে আজকে আমরা 5 টাকা ঈমান বিক্রি করি 10 টাকা ঈমান বিক্রি করি 15 টাকা ঈমান বিক্রি করি 20 টাকার কাছে ঈমানকে বিক্রি করে দেই কিন্তু বেলাল হাবশী এমন একজন নবীর গোলাম ছিল যার জীবন যাচ্ছে তারপরও ঈমানকে কুরবান দেই নাই জোরে বলেন না সুবহানাল্লাহ কেমন বলে বেলাল যখন কলমা পড়েছে মুসলমান হয়েছে আমরা তো ঠান্ডা মাথায় ঈমান দিচ্ছি কিন্তু বেলালকে কত প্রেসার দিয়েছে তারপর ঈমান যে দেই নাই ঘটনা শুনে বেলাল যখন মুসলমান হলেন তার মালিক কাফের নাম উমাইয়া বিন খলফ উমাইয়া বিন খলফ উমাইয়া মনে রাখলে হচ্ছে তো যাই হোক সেই উমাইয়া খবর পেয়েছে তার বন্ধু বান্ধবরা তাকে ডাক দিয়েছে উমাইয়া আরে তুমি হচ্ছে কাফেরদের লিডার তুমি কাফেরদের নেতা তোমার গোলাম বেলাল তোমার খাই তোমার পরে তোমার ঘরে থাকে তুমি তাকে ভরণ পোষণ দাও কিন্তু সেই বেলাল গোলামি করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তিনি মুহাম্মদের গোলামি করছে তোমার প্রতিক্রিয়া কি জানতে চায় তো এখন উমাইয়া তো কাফেরদের লিডার তিনি ডাক দিয়ে বলে আমার জীবন থাকতে জমিনে এরকম হতে পারবে না জবান খুলে পড়ি নাউযুবিল্লাহ আমার ভাইরা উমাইয়া বলে বেলাল কোথায় ধরে আনা হলো বেলালকে বিচারের কাস্টডিতে বেলালকে দাঁড় করালেন উমাইয়া বসা একদিকে বেলাল মুসলমানদের পক্ষ থেকে বেলাল আরেক দিকে মক্কার সমস্ত কাফের উপস্থিত উমাইয়া ডাক দিয়ে বলে এ বেলাল তুমি কি কলমা পড়েছো মুসলমান হয়েছো এটা আমি সত্য নাকি মিথ্যা জানতে চাই বেলাল হাবশী বলে হ্যাঁ মালিক ঈমান এনেছি নবীর কদম থেকে ইসলাম কি নিয়েছি আমি মুসলমান হয়েছি আমার রাসূলের পদবের মধ্যে আমি নিজের জীবনটাকে কুরবান করার সিদ্ধান্ত নিয়েছি রে মালিক তুমি যা বলো যা করো আমাকে বলা না বলা সমান কারণ নবীর কদম আমি ছাড়তে পারবো না ঈমান ইসলামকে আমি বাদ দিতে পারবো না জোরে বলেন সুবহানাল্লাহ এবার মালিক কাফের ডাক দিয়ে বলে উমাইয়া ডাক দিয়ে বলে এ বেলাল আমি তোমার মালিক তোমাকে খাবার দেই তোমাকে পড়াই আরে তোমার বৌড়ির মালিক আমি তোমার বৌড়িটা আমি সিরিয়ার বাজার থেকে কিনে নিয়েছিলাম আমি তোমাকে সিরিয়ার বাজার থেকে আমার কাজ করার জন্য কিনে এনেছি তুমি বেলাল আমার কথা মতো চলবা এটা তুমি গোলামের সাথে আমার মালিকের এগ্রিমেন্ট তোমার মালিক থেকে আমি তোমাকে এই কথার ভিত্তিতে কিনে নিয়েছিলাম তুমি আমার গোলামি করবা এখন তুমি আমার গোলামি বাদ দিয়ে কোন নবী মুহাম্মদের গোলামি করো আমার জীবন থাকতে আমি এটা মানতে পারবো না তোমাকে সোজা সোজা বলছি ঈমানটাকে ধ্বংস করে দাও ঈমানটাকে নষ্ট করে দাও নাইলে তোমার জীবনটা নতস্তস করে দিব হালাক করে দিব তোমাকে মারধর করব তোমাকে কতল করব বেলাল ডাক দিয়ে বলে মালিক আমাকে যা ইচ্ছা করতে পারো যা ইচ্ছা বলতে পারো কিন্তু শুনে রাখো জেনে রাখো আমার জীবন থাকতে আমি কলমাকে বাদ দিতে পারবো না ঈমানটা ধ্বংস করতে পারবো না আমার জীবন দিয়ে হলো আমি কলমার হেফাজত করব ঈমান নিয়ে যাব জোরে বলেন মালিক তুমি আমার জিসিমের মালিক হতে পারো ও মালিক সিরিয়ার বাজার থেকে তুমি আমাকে কিনে নিয়েছো আমার মালিক তুমি হতে পারো কিন্তু মনে রাখো আমার ওহ যে আমার ভিতরে আছে আমি যে নিঃশ্বাস ফালাই তুলি এগুলো আমার আল্লাহর আমার আল্লাহর জমিন আমি আমার আল্লাহর জন্য আমার জিসিমটা বারবার কুরবান করতে রাজি আছি আবার মালিক ডাক দিয়ে বলে এ তোমরা কি দেখলাম আর বসে থাকো না আর জিজ্ঞাসা করার কোনো দরকার নাই বেলাল কে তোমরা মার দাও এবার মার ধরে শুরু করা হলো বেলাল হাবশীর উপর জুলুম অত্যাচার শুরু করে দেয়া হলো নির্যাতন স্ট্রিমার রোলার তার মাথার উপর চাপায় দেওয়া হয়েছে বেলালকে ফার্স্ট টাইম উলঙ্গ করা হলো তার শরীরের সমস্ত কাপড় খুলে নেওয়া হয়েছে শরীরের মধ্যে কাঠা একটার পর একটা তারা দিয়ে দিয়ে ছিদ্র করে দিচ্ছে শরীরটাকে রক্তাক্ত বানালো এবার ডাক দিয়ে বলে বেলাল এবার একবার সময় দিচ্ছি কলমা ছাড়বা নাকি রাখবা যদি
কলমা রাখতে চাও জীবনটা রাখতে পারবে না আর যদি কলমা তুমি দিয়ে দাও ঈমানটা যদি তুমি নষ্ট করে দাও আমাদের ধর্মে যদি ফিরে আসো বাস একবার যদি হ্যাঁ তুমি বলো তোমাকে অনলাইন করা হবে অত্যাচার কমাই দেওয়া হবে অত্যাচার বন্ধ করে দেয়া হবে বেলাল বলে পারবো না যাই ইচ্ছা তা করো এবার ওই বেঈমানেরা বেলালকে কি করলেন মরুভূমির উত্তপ্ত মাটির উপরে উলঙ্গ করে তাকে চেচড়িয়ে টানা হিসড়িয়ে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে নিয়ে যাচ্ছে গলার মধ্যে তেরো সে লাগাই দিল আরবের বকাটে ছেলেদের হাতে ওই রশি দেয়া হলো বলে এই বকাটে যুবকরা বেলালকে তোমরা লাঞ্ছিত করো এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে নিয়ে যাও আমার ভাইয়েরা একটা রাকাল গরুকে যেভাবে গলার মধ্যে রশি লাগিয়ে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে নিয়ে যাই ওইভাবে বেলাল হাফসি নবীর গোলাম আমার নবীর সাহাবীকে নিয়ে যাওয়া হয়েছে ওরে মুসলমান নবীর গোলাম আমাদের দেশে অনেক চোর আছে অনেক অন্যায় করে আমরা তাদেরকে এত লাঞ্ছিত করি না এত কষ্ট দেই না যত কষ্ট দিয়েছে আমার নবীর গোলাম বেলালকে যত আজাব সহ্য করেছে বেলাল হাফসি এবার বেলাল হাফসির গলার মধ্যে রশি লাগিয়ে এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এবার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেল সবাই মিলে লাঞ্ছিত করলো ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে পাথর মারাইলো শরীর মোবারককে রক্তাক্ত করলো নুরানি জিসিম মোবারক থেকে ব্লাড ঝরতেছে এবার মালিক ডাক দিয়ে বলে এবার এবার সময় দিচ্ছি কলমা চাত নাইলে আর অত্যাচার বাড়াই দেব আর জুলুম বাড়াই করব আর তোরে সুযোগ দিচ্ছি একটা বারের জন্য বলে কলমা রাখবি নাকি চাড়বি জীবনের প্রতি তোর কি মায়া হয় না বেলাল কলমাটা ছেড়ে দেয় বেলাল ডাক দিয়ে বলে মালিক যতবার বলেছ একই উত্তর দিয়েছি এবারও একই উত্তর দেব আর সামনে যতবার বলবা তাও একই উত্তর দিব বলে আমার জীবন থাকতে আমি নবীর দিন ইসলামকে ছাড়তে পারবো না জোরে বলেন ও মুসলমান নবীর গোলাম এবার বেলাল হাফসি এই কথা বলার পরে এবার তারা বলে এইভাবে হবে না অত্যাচারে বাড়াই দিতে হবে বলে কেমন করতে হবে বলে নিচে একটা বিরাট পাথর দিয়ে দাও এই পাথরের উপরে বেলালকে শোয়াও এরপরে বুকের উপর একজন উঠে পাথর দিয়ে সিনার মধ্যে আঘাত করো ও মুসলমান নবীর গোলাম সিনা আমাদের সবচেয়ে সিক্রেট একটা স্থান যেই সিনার মধ্যে আঘাত পড়লে আমরা সহ্য করতে পারি না ধৈর্য ধরতে পারি না কন্ট্রোলহীন হয়ে যায় নিয়ন্ত্রণহীন হয়ে যায় ওই বেলালের সিনার উপর একজন কাফেরদের লিডার উঠে হাতের মধ্যে বড় একটা পাথর নিয়ে একটার পর একটা আঘাতের পর আঘাত মারের পর মার যখন দিচ্ছে আরে বেলাল হাফসি সহ্য করতে না পেরে দুই বর্ণনার এক বর্ণনা হচ্ছে যে এক রাওয়ায়েতের মধ্যে এসেছে সেদিন ওই মৃত্যুর মুখে বেলাল শুয়ে শুয়ে ডাক দিয়ে জমিনের মধ্যে একটা কথা বলেছে এই কাফেররা তোরা বলতেছিস আমার আল্লাহকে বলতে আর আমি বেলাল মৃত্যুর মুখে বলবো আহাদ আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ হাজার বার যদি মারো আবার যদি আল্লাহ হাজার বার মৃত্যুর পর জীবন দিলে আমি বেলালের শেষ কলমা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর জমিনে এক আল্লাহ আছে আর তারপরে আমার রাসূল আছে বড় করে বলেন না মাশাআল্লাহ আজকের মঞ্চ উপস্থিত হয়েছে আমার মাতার সরতাজ আমার উস্তাদ যিনি আমাকে আলিপ থেকে ইয়া পর্যন্ত পড়িয়েছেন যার জবান আমি কোরআনে পাক শুনেছি শিখেছি সে আমার উস্তাদ শ্রদ্ধেয় মাওলানা মোহাম্মদ হাফেজ হেলালুদ্দিন কাদেরী মাদদা জিল্লুল আলী বারাকাল্লাহ আল্লাহ পাক আমার উস্তাদের হায়াতে কোটি গুণ বরকত দান করুন আমিন আমি বলবো আমার উস্তাদের জন্য একটা চেয়ার তুলে দেয়া হোক বাবা এর নাম আনাত দে আল্লাহ পাক আর উস্তাদের হায়াতত আর কি নেতো দান করুক আমিন আর উস্তাদের খেদমত আল্লাহ বরকত দান করুক মহাব্বতে দরুদে পাক পড়ে আল্লাহুম্মা সাল্লিম مولانا محمد وعلى آل سيدنا كي وہ دن بھی تو آئے گا وہ رات بھی آئے گی وہ رات بھی آئے گی دن گزرے جو بکے میں کہ وہ رات
مدینے میں بگڑی ہوئی بنتی ہے ہر بات مدینے میں اللہم صلی مولانا محمد وعلى آل سيدنا আমার মায়েরা বেলাল বলে আমালি আমার জীবন আমি কুরবান করতে পারবো জীবনটা দিয়ে দিতে পারবো কিন্তু নবীর দ্বীন ইসলাম আমি ছাড়তে পারবো না ঈমানটা নষ্ট করতে পারবো না এবার কাফের মালিক ডাক দিয়ে বলে ওমাইয়া আমি ওমাইয়া বলছি বেলালের নির্যাতন আরো বাড়াই দাও নির্যাতন করতে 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 স্টিম রোলার চালাই দেয়া হচ্ছে একের পর এক আযাব দেয়া হচ্ছে বেলালকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে এ বেলাল কলমা ছেড়ে দাও কলমা ছেড়ে দাও বেলাল বলে জীবন থাকতে কলমা ছাড়বো না জীবন গেলেও কলমা ছাড়বো না নবীর জন্য জীবনটা কুরবান করে দেব কারণ কি জানো নিরে উমাইয়া বলে যেই টাইমে আমি নবীর কদম থেকে কলমাটা নিলাম ওই সময় আমি জীবনটা নবীর কদমে রেখে এসেছি আরে আমি বেলাল এক হাতে জীবন দিলাম নবীর কদমে আরেক হাতে কলমা নিলাম শপথ নিয়েছি ইয়া রাসূলুল্লাহ আপনার কদম থেকে যেই কলমা নিচ্ছি যেই দিন নিচ্ছি এই দিনের হেফাজত করতে গিয়ে যদি বেলালের জীবন একবার নয় দুবার নয় তিনবার নয় হাজার বার যদি কুরবান করতে হয় তো বেলাল রাজি আছে তারপর নবীর কদম ছাড়তে দ্বীন ইসলাম ছাড়তে রাজি না বড় করে বল এবার বেলাল হাবশী বলে একবার নয় দুবার নয় হাজার বার যদি মারো এরপর যদি আল্লাহ হাজারটা জান দেই সেই জানের শেষ বাক্য থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ইকরার থাকবে এই তাকরার থাকবে এই জারি থাকবে এই সারি থাকবে এই দনি থাকবে বেলালের শেষ দনি এই বাক্য থাকবে বেলালের শেষ বাক্য তো তোমরা কোন বেলালের কলব থেকে অন্তর থেকে নবীকে বাদ দিতে চাচ্ছ যেই বেলালের রক্তে রক্তে নবী মিশে গেছে ব্লাডে ব্লাডে নবী মিশে গেছে যার কণিকায় নল কণিকায় নবীর প্রেম মিশে গেছে সেই বেলালের জীবন যাবে নবীকে সরাতে পারবে না কারণ কদম থেকে নবীর কদম থেকে এই জীবন দিয়ে কলমাটা দিয়েছি বড় করে বলেন এবার আমার ভাইরা সেই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে আমার কলব থেকে নবীর প্রেমকে বাদ দেয়া যাবে না ঈমান ইসলামকে বের করা যাবে না কলব থেকে নবীর প্রেম বাদ দেয়া যাবে না কিন্তু কাফেররা মানেনতে রাজি না বেঈমান কি করে বুঝবে ইমানদারের কথা তারা বলে নির্যাতন করতে থাকো হয়তো নির্যাতন সহ্য করতে না পারে বেলাল নবীকে বাদ দিয়ে দিবে ঈমানকে নষ্ট করে দিবে ঈমানকে হালাক করে দিবে তারা মনে করেছে বেলাল তাদের মতো নাউজুবিল্লাহ আরো জোরে বলেন কারণ রতনে রতন সিনে আর আদেশ তো গো হতা আছে দেখা হয়েছিল গাবো হাটর কুইরি সিনে মিডিয়া কি ফিডা হত দিতারা কি মিডিয়া তো যাই হোক রতনেই রতন সিনে ঠিক কি না একজন কাফের বেলালকে তার মতো মনে করেছে তো বেলাল বলে আমি ছাড়তে পারবো না এবার দিন চলে গেল রাত আসলো রাজ্য করে এসেছে আমার ভাইয়েরা রাজ্য কোন গভীর হয়েছে সাইয়েদনা বেলাল হাবশী কে আযাব তখনও দিচ্ছে সিদ্দিক আকবর বলে আমি যাওয়ার সময় শুনতে পাইলাম ওমাইয়ার ঘরের ভিতরে বেলাল হাবশী কে একটা লম্বা স্তম্ভ পিলারের মধ্যে বেঁধে উলঙ্গ করে মার দেওয়া হচ্ছে বেলাল বলে চাবুকের আঘাত আমার শরীরে যখন পড়তে লাগলো ওই টাইমে আমার শরীরের মধ্যে চাবুকের আঘাত পড়তে দেরি প্রত্যেকটা আঘাতে শরীর থেকে রক্ত বেরোয় আর আমি অনেক সময় আঘাত সহ্য করতে না পেরে বেহুশ হয়ে যাচ্ছি আবার আমার মাথার মধ্যে পানি দেয়া হচ্ছে আবার পানি দিয়ে হুঁশ ফেরানো হচ্ছে হুঁশ আসার সাথে সাথে আবার মার ধরে স্টার্ট আবার মারের পর মার মারের পর মার মারের পর মার আঘাতের পর আঘাত আঘাতের পর আঘাত আবার বেহুশ হয়ে যাচ্ছি আবার আঘাত করা হচ্ছে এই অবস্থায় রাত কাটলো সিদ্দিক আকবর নিজের যুগে দেখে সকালবেলা নবীর কদমের মধ্যে গেল যাওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ আমি সিদ্দিক আকবর নিজের যুগে দেখেছি বেলালকে কেমনে করে তার আঘাত করেছে কেমন করে কষ্ট দিচ্ছে আযাব দিচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনি কোন একটা ব্যবস্থা করুন আপনা আমরা আপনার নূরানি জবানের দিকে তাকায় আছি আল্লাহর নবী ডাক দিয়ে বলে বেলাল
আজকে তুমি মাইয়ার গোলের মধ্যে পড়ে পড়ে মার খাবা আর আমি নবী মুসলমানদের কি নিয়ে এখানে বসে থাকবা এটা হতে পারে না আমি ডিগলার দিলাম সিদ্দিক আকবর সহ সব সাহাবী শুনো আজকে যেই বেলালকে উমাইয়া মারধর করছে ওই বেলালকে যিনি মুক্ত করে নবীর কদমে দিতে পারবে আমি রাসূল তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম জোরে বলেন বেলালকে যিনি আমার কদমে দিবে আজকে জান্নাত আমি তাকে দিব বড় করে বলেন না সুবহান আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ আমার ভাইরা সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আজকে সিদ্দিক আকবর বলছে যেই কোনো কিছুর বিনিময়ে সিদ্দিক আকবর বেলালকে আজাদ করে আনবে এটা নবীর কদমে আমার দেয়া প্রতিশ্রুতি ওয়াদা বড় করে বলেন না সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মাওলানা মোহাম্মদ সৈয়দ মাওলানা মোহাম্মদ মকারম বারী মাদ্দাজিল্লুল আলী আশার পথে উনি শীঘ্রই মঞ্চে চলে আসবেন যে সমস্ত ভাইয়েরা বাইরে এখনো বিক্ষিপ্তভাবে এরূপ পাথারি ঘোরাফেরা করছেন আপনাদের হাতে যদি টাইম থাকে আল্লাহ পাক সামান্য যে খালি জায়গা আছে সেগুলাতে সিট নেয়ার তৌফিক দান করুন আমি নিবে বাড়ি যাবো বেন্দেরি কিরে বদ্দা আর কেন বাড়ায় হইতে বন্ধ হোক আল্লাহ ব্যাগুলোর কবুল করো মহাব্বতে দরুদে পাক পড়ে আল্লাহুম্মা مولانا محمد وعلى آله محبت درود پاک پڑے اللهم سلم وعلى آله محبت درود پاک پڑے اللهم سلم وعلى آل سيدنا توفائی نعرہ تکبیر داؤ শুকুরে মহাব্বতে পড়েন মারহাবা মারহাবার আওয়াজ হই নবা আর একটু জোরে বলি মারহাবা আপনারা খুশি না বেজার গত বছর এসেছিলেন একই ময়দানে সময়টা আজকে ভিন্ন হয়েছে কেন গত বছরও ভাইজানের তাকরির ছিল লাস্টে দরবারে কাজ থাকার কারণে ফাস্টে করে চলে গিয়েছিল কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ আপনাদের খুশ কিসমতি নসিব ভালো আল্লাহ পাক আপনাদের দিলের খোরাক মেটানোর জন্য ওনাকে আবার পাঠিয়েছে মন বর ইনশাআল্লাহ তাকরিরাত শোনাবেন আল্লাহ পাক ওয়াফাদারদেরকে আমল করার তৌফিক দান করুন হুজুরের সাথে সফর সঙ্গী হয়ে এসেছেন আমাদের চট্টগ্রামের অসংখ্য নাতের জনক লেখক রাইটার শায়ের
مولانا محمد اقبال حسين قادری مدہ ذلہ العالی এবং তরুণী দিওয়ান বক্তা مولانا محمد صدام حسین قادری مدہ ذلہ العالی ওনাদের জন্য পড়ি مرحبا আমার اقبال হুজুরকে একবার যদি আনতে চান 20000 এর কমে পাবেন না ভাইজানের সদকা কিন্তু চলে আসে সাদ্দাম ভাই কোথায় উনি আছে ওনারেও আনতে হলে 15-20000 টাকা লাগে তো আজকে আপনাদের নসিব ভালো বিদায় না চাইতে পেয়েছেন এরকম অনেক নিয়ামতের সদকায় আল্লাহ অনেক নিয়ামত দান করে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ কবুল করুক জশনে আমদে রাসূলে اے آواز مانی نہ محبت رواج پڑی بی بی آ منا کے فول بی بی آ منا کے فول بی بی آ منا کے فول اللہ ہی اللہ اللہ ہی اللہ ہاتھ اٹھائے لا اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بی بی آ منا کے فول بی بی آ منا کے فول بی بی آ منا کے فول اللہ ہی اللہ اللہ ہی اللہ بولو لا اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بی بی آ بنا کے فول بی بی آ بنا کے فول بی بی آ بنا کے فول اللہ ہی اللہ کی جب کے سرکار تشریف لانے لگے اور گلما بھی خوشیاں منانے لگے جب کہ سرکار تشریف لانے لگے اور گلما بھی خوشیاں منانے لگے ارے ہر طرف نور کی روشنی جاگے مصطفیٰ کیا ملی تو زندگی مل گئی اے حلیمہ تیری گود میں جاگی ہے عالم کے عالم کے دونوں عالم کے عالم کے دونوں عالم کے رسول اللہ ہی اللہ اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بی بی آ منا کے فول بی بی آ منا کے فول بی بی آ منا کے فول اللہ ہی اللہ کی چہرہ مصطفیٰ جب دکھایا گیا چپ گئے چاندی اور تارے شرما گیا کہ آبینا دیکھ کر مسکرانے لگی ہوا مریم بھی خوشیاں منانے لگی کہ آبینا بھی سب سے یہ کہنے لگے دعا ہوگی قبول دعا ہوگی قبول دعا ہوگی قبول اللہ ہی اللہ اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ بی بی آمنا کی فول اللہ ہی اللہ اللہ پاک پتکر حاضری اواری بوشا اٹھا ہٹا چولا فیرا قدم با قدم اللہ پاک قبول کرو
انتظامیہ کمیٹیر شکر گزار کرچی آسکر مہتی محفیلی ایک جن جید بیکتی کے دعوات کورار جنو جنان کوتائی لاکو جبو کر جیبون پالٹیے جات چھے کتھا بولین ٹھیکی نا ابھی نیجے شاک کی ابار شاب نے بھائی جانے ابھی یار بھائیار ڈویل پروگرام چھلو بوال کھالی امار چکر شام نے جن جبو کے شے جوڑائی دولے چکر پانی فیلتے فیلتے بولے چلے حضور اپنے کوتائی میں سویسائٹ تکے فیرے ایشے چھے ایٹا کیا مدر شفلتا نوئی کتھا بولین ڈاکی سننی جماعتر شفلتا نوئی اللہ پاک بھائی جانر حیات برکت دان کرون ارجورے پڑے نے جو تو سننی علامہ کرام آچھا قابری گون آچھے ادھر کے شمان کر بین ادھر کے محبت کر بین نماز شش کر در جنو دعا چاہی بین مالک دربار اللہ پاک پتے کے قبول کرون جزائے خیر دان کرون جالوں چھونا ہوئے چھے رب کریم شکر کے جنار بجار مرار عامل کرار توفیق دان کرون آمین و آخری دعوانا علی الحمدللہ رب العالمین والسلام علیکم ورحمت اللہ تعالی وبرکاتہ